কেয়ার অ্যান্ড কিউর উইথ সমীর চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ ও নিরাপদ আছেন। বন্ধুরা, এখন আমরা অতিবাহিত করছি ঋতু পরিবর্তনের সময়। গরম যাচ্ছে যাচ্ছে বলে যাচ্ছে না, আর শীত আসছে আসছে বলে আসছে না। এ সময় দিনে গরম রাতে ঠান্ডা, এমন পরিস্থিতিতে চারপাশে সর্দি কাশি সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে এ সময়ের সর্দি কাশি সহজেই সারতে চায় না। বুকে কফ জমে যাওয়ার আগেই আস্থা রাখতে পারেন ঘরোয়া কিছু সমাধানের উপর। আপনার রান্নাঘরেই এমন কয়েকটি সমাধান সূত্র লুকিয়ে আছে, যা ঠিকঠাক কাজে লাগাতে পারলে উপকার মিলবে নিশ্চিতভাবেই। যেমন আদা, যেভাবে আপনি চা তৈরি করেন ঠিক সেভাবেই গরম জলে ইঞ্চি খানেক আদার টুকরো ফুটিয়ে নিন। এরপর মধু ও লেবুর রস মিশিয়ে মিশ্রণটি চায়ের মতো ধীরে ধীরে পান করুন। দিনে 3 থেকে 4 বার খেতে পারেন এই মিশ্রণটি। আপনার প্রিয় চা বা গ্রিন টি এর সঙ্গে যোগ করতে পারেন। ঋতু পরিবর্তনের ঠান্ডা লাগা বা কাশি সারাতে মধুর জড়ি নেই। রাতে শোয়ার আগে মধু খেলে কাশি বিব্রত করবে না। বন্ধুরা, মধুর মানের বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। লবণ জলে গার্গল। 1 গ্লাস ইসুদুষ্ণ জলে আধা চা চামচ লবণ মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণটা দিয়ে গার্গল করুন। লবণ ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে, সেই সঙ্গে ফোলা ভাব কমায় এবং গলা পরিষ্কার রাখে। প্রতিদিন 3 ঘন্টা অন্তর অন্তর মিশ্রণটি ব্যবহার করতে পারেন। অ্যাপেল সাইডার ভিনেগার। অ্যাপেল সাইডার ভিনেগার গলার মিউকাস ভাঙতে ও তা ব্যাকটেরিয়া মুক্ত রাখতে দারুণ কার্যকর। গলা ধরে যাচ্ছে এমন বুঝতে পারলেই 1 কাপ জলে 1 বা 2 চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে গার্গল করুন। অল্প অল্প করে খেতেও পারেন, তবে এই মিশ্রণের আগে ও পরে প্রচুর পরিমাণে পানি খাওয়া প্রয়োজন। স্টিম নিন। সাধারণ গরম জলে ভাপ নিতে পারেন। স্টিম আপনার পোস্ট নেজাল ড্রিপিং কমায়, ফলে কাশিও কমতে বাধ্য। প্রতিদিন সকালে ও বিকালে স্টিম নিলেই পার্থক্য বুঝতে পারবেন। বন্ধুরা, ঋতু পরিবর্তনজনিত ঠান্ডা কাশিতে উল্লেখিত রেমেডিগুলো ঠিকঠাক কাজে লাগাতে পারলে অবশ্যই উপকৃত হবেন। হেলদি জীবনযাপন করুন, সুস্থ থাকুন, মন খুলে হাসুন, সুখী জীবন গড়ুন। ধন্যবাদ।